বহুতে গর্ব জন্মে হইল কাহার, সেই কথা কহ প্রভু করিয়া বিস্তার। আয়াকুতি প্রসূতি গর্বে কে লভে জনম, তাহাও শুনিতে বাঞ্ছায় হে ভগবান। শুনিয়া মৈত্র কহে মধুর বচনে, কর্দমের বংশ বলে শুনহ শ্রবণে। কদমের সম্বুধিয়া দেব পদ্মাসন, কহিলেন শুনো শুনো আমার বচন। পদা বৃদ্ধি যাহে হয় সংসার মাজারে, সেই কার্য করো এবে কহিনু তোমারে। মন দিয়া প্রজা সৃষ্টি করো হয় এখন, আমারও বচন নাহি করিও লঙ্ঘন। ব্রহ্মার আদেশে তবে কর্দম সুমতি, উপনীত হন যথা সরস্বতী নদী। অদ্বৈত বরসে তথা করি অবস্থান, কঠোরত পয়সারত রহেন অধিমান। আয় বিধানে সমাধি যুগ করিয়া ধারণ, হরিপ্রীতি হেতু তপ করেন সাধন। তাহার তপেতে তুষ্ট হইয়া অন্তরে, আবির্ভূত হন হরি কর্দম গুচরে। কর্দম নয়ন করি উন্মলিন, দেখিলেন বড়দাতা প্রভু নারায়ণ। শূন্যতে বিরাজে সেই কমলার পতি, অঙ্গের কিরণ যেন কোটি দিনপতি। রূপের ছটায় নাশ হয় অন্ধকার, গরুর বাহনে প্রভু দেব সার। গরুর হাম্বার প্রভু দেব সার। শ্বেত পদ্মমালা তার শুভিতেছে গলে, মনোহর পীতবাস শুভে কোটি স্থলে। অলাকা শুভিত কিবা মোহন বদন, মস্তক কিরিট শুভে অতি অনুপম। শঙ্খচক্র গদা পদ্ম শুভে চারি করে, ভক্ত ভৃঙ্গ ধায় সেই চরণ কমলে। মোহন কুণ্ডলে শুভে শ্রবণ যুগল, মৃদু মন্দ হাস্যে শুভে বদন কমল। তাহা আহা কিবা শোভা যেন আনন্দ মূরতি, কৌস্তবের আদিত বক্ষ সুললিততি। সম্পদ রূপিণী যিনি বিভব দায়িনী, বামেতে শুভেন সেই কমলবাসিনী। লক্ষ্মীনারায়ণের ঋষি করি দর্শন, আনন্দ সাগর নিরেহেন নিমগন। প্রেম বাড়ি নেত্র যুগে বহিতে লাগিল, কর পুটে ভগবানে স্তবয়া রামবিল। তব পদে নতি করি অহে কৃপাময়, শতগুণে সদা তব বিরাজে হৃদয়। তোমারে হেরিয়া প্রভু হে ভগবান, সফল জীবন মম সফল জনম। ফলিল আমার যত তপস্যার ফল, মম সম ভাগ্যবানে নাহি কোন স্থল। জন্ম জন্ম তপ করি কত যুগীগণ, কিছুতে যাহার দেখা না পায় কখন। আয় সেই প্রভু উপনীত আমার গোচরে, মম সম ভাগ্যবান কে আছে সংসার। যাহারা তোমার পদে সদা রাখে মতি, বাসনা পূরণ তার কর হে শ্রীপতি। তব পদ তরি হয় সংসার সাগরে, যেই জন সেই পদ অবলম্বন করে। অনায়াসে হয় সেই ভব পারাবার, তাহারও ভাগ্যের কথা কি বলিব আর। মায়া বশ যারা হয় সংসারের ভিতরে, সকাম হইয়া তারা সেবে হে তুমারে। সেরূপ প্রার্থনা প্রভু নিন্দনীয় বটে, তথাপি না কামনা করে তোমারও নিকটে। পতিব্রতা নারী হয় কমলা রূপিণী, চতুর্বর্গ প্রদায়িনী তাদৃশী কামিনী। সেই রূপ নারী লাভ করিবার তরে, আসিয়াছি হরি তোমার গোচরে। কল্পতরু সময় তোমার চরণ, সে তরু আশ্রয় করে যেই সাধুজন। অসাধ্য কি আছে তার এ ভব সংসারে, অবহেলে তরে সে ভব পার আবারে। তোমার চরণ পদ্ম করি বিসর্জন, কাহার আশ্রয় লব হে ভগবান। তোমার আদেশ লঙ্ঘন হেন সাধ্যকার, তোমার চরণে করি কোটি নমস্কার।
প্রতিব্রতা নারী লাভ যেই রূপে হয়, তাহার উপায় করো হে দয়াময়। ঋণ পিতৃঋণ আয় ঋষি ঋণ আর, যাহাতে শুধিতে পারি ও হে গুণাধার। দেব তার উপায় করো হইয়া সদয়, পতিব্রতা পত্নী লাভ যেই রূপে হয়। রূপ ঋণ সুদ করিবার তরে, জগতে সকল লোক নারী গ্রহ করে। তোমার ভকত হয় যেই সাধুজন, তার সমভাগ্যবান না হেরি কখন। তোমার ভকত হয় যেই সাধুজন, তার সমভাগ্যবান না হেরি কখন। কালচক্র নাশ করে জগত সবারে, কিন্তু তাহা পরাজিত ভক্তের গোচরে। কালচক্র নাশ করে জগত সবারে, কিন্তু তাহা পরাজিত ভক্ত। তব ভক্ত যেই জন হে ভগবান, সে চক্র পরাজিত তাহার সদন। একমেব পরং ব্রহ্ম তুমি চিন্তামণি, তোমার মায়ার বশ দতে পরাণী। মায়া গুণ লয়ে তুমি করহ সৃজন, আবার অন্তিমে কর সবারে হরণ। তব পদ ভাগ্য বসে হেরিলে নয়নে, ভোগা মুখ দুই লাভ হয় সেইক্ষণে। ভকত যে জন তব সংসার ভিতর, আয় ভুক্তি মুক্তি দাও তারে হে গুণাধর। অন্তকালে পাবে তুমি আমার চরণ, আরো এক কথা বলে শুনত পুধন। যুগে যুগে অবতার হয়ে থাকি আমি, তোমার তনয় রূপে যাইব বনি। প্রচারিব সাংখ্য যুগ সংসার মাজারে, কহিনুনি গুর কথা তোমারও গোচরে। বিন্দু সরোবর তীর্থ বিদিত ভুবন, সরস্বতী তীরে স্থিত হেত পুধন। সেইখানে তপসার্য পুনশ্চ করিলে, আমারে করিবে লাভ কহিনু তোমারে। তো করি তিরোহিত হন ভগবান, ফুলক সাগরে ঋষি হন ভাসমান। দুই দিন অপেক্ষিয়া রহেন তথায়, পরের ঘটনা শুনো বলিও হে তোমায়। স্নায়ম্ভুব মনোদিনী খ্যাতি অধিপতি, বিমানে চড়িয়া তথায় আসে দ্রুত গতি। 17 ভার্যার সঙ্গে রয়েছে তাহার, দেবহূতি কন্যা সঙ্গে রূপের আধার। যথাযথ নানা স্থান করিও বিচরণ, মনোমত বড় লাগি করে অন্বেষণ। ভ্রমিতে ভ্রমিতে পরে নিজ স্বেচ্ছা বসে, উপনীত হন আসি কন্দব। কন্দব তাপস যথা করে অবস্থিতি, সেই স্থানে উপনীত হন দ্রুত গতি। কন্দম আশ্রমে আসি উপনীত হন, কিবা সে আশ্রম শুভা অতি মনোরম। যখন কন্দম তথা তপস্যা করে, তখন আসেন হরি তাহার গোচরে। আর হরি দর্শন হর্ষে কর্দম ঋষির, ভূমিতে পতিতে হয় অশ্রু বিন্দুনীর। এই হরি দর্শন হর্ষে কর্দম ঋষির, ভূমিতে পতিত হয় অশ্রু বিন্দুনীর। এই হরি দর্শন পরম পবিত্র তীর্থ ক্ষেত ভূমণ্ডল, সরস্বতী জলে মিশে সেই নেত্র জল। সরস্বতী জলে মিশে সেই নেত্র জল, পবিত্র আশ্রম সেই ক্ষেত সর্বস্থল। সেই তীর্থ জল পান যেই জন করে, সুখ তাপ নাই তাকে তাহারও শরীরে। সেই জল দুইটাতে মিশ্রিত হয়েছে, এই জল যদি পান করে, যদি তারা শরীরে কোনো রোগ ব্যাধি কিছুই থাকবে না। আর জরা ব্যাধি নাহি করে আক্রমণ। আর পরম পবিত্র তীর্থ অতি মনোরম। আর কত তরুলতা শুভে সেই তো ভুবনে, মত্ত আছে পাখি কুলর সুললিত গানে। হিংস মৃগ মৃগ স্থানে একে বিচরণ, ভক্ষ ভক্ষ খেতে থাকি পুলকিত তমন। আর কদম্ব কুরঞ্জ কুন্দ চম্পক তমাল, বকুল পলাশ আম্র কন্দম ও তাল। নানা জাতি কত তরু শুভে অগণন, গুণ গুণ রবে ভৃগু করিছে গুঞ্জন। কুকিল পঞ্চম স্বরে সদা করে গান, ময়ূর ময়ূরী নৃত্য করে অবিরাম। এই ফল্লক গবয় কপি নকুল গুঞ্জর, কস্তুরী করিয়াদি ভ্রমে নিরন্তর। সারসী আদি জলচর যত, আর সরসীতে খেলি
করে ভ্রমে অবিরত। এমন মোহন সেই পবিত্র আশ্রম, বসিয়া কর্দম ঋষি আনন্দে মগন। কালে স্বয়ম্ভুব কন্যা সঙ্গে লয়ে উপনীত হন তথা পুলক হৃদয়। ব্রহ্ম তেজে তেজিয়ান মহাতপুধন, সুবিচান যেন তথা দীপ হুতাসন। স্বয়ম্ভু মনু হেরি সেই ঋষি বরে, আর সাষ্টাঙ্গে প্রণতি করে ভূমির উপরে। নরে আগত দেখি কর্দম তখন, আদরে সম্ভাসী দেন বসিতে আসন। ঋষি দত্ত আসনেতে বসি নরপতি, ঋষিরে করেন নতি করিয়া ভূপতি। আয় কর্দম তাহারে করে আর সহর্ষে স্তবন, তুমি রাজা মহামতি বিদিত তুমি রাজা মহামতি বিদিত সংসারে, রাজত্ব করিত সুখে ধনুর্বাণ করে। রাজা নাহি থাকি যদি রাজ্যের ভিতর, প্রজাগণ নষ্ট হয় ক্ষেত সরাসর। যদি নানা অলক্ষণ রাজ্যে হয় দর্শন, প্রবল তস্কর দস্যু ভ্রমে অগণন। তোমার রাজ্যেতে নাহি তস্করের ভয়, ধর্ম অনুসারে রাজ্য পালো মহোদয়। তোমারে আশ্রমে আজি করি দর্শন, অতিবানন্দে মন হইল নিমগন। অতিথি আমার গৃহে তুমি মহামতি, কুশল বল এবে অহে নরপতি। কি হেতু আমার হেতা তব আগমন, বিবরিয়া মম পাশে করহ বর্ণন। আমার না কিসের জন্য আগমন, বিবরণ করে বলো। যে কিছু বলিবে নির্প করিতে আমারে, অবশ্য করব তাহা কহিল তোমারে। আয় তাপসের এই বাক্য করিয়া শ্রবণ, কর দূরে নরপতি কহে না তখন। কৃতার্থ হইল আজি তাপস প্রবর, হেরিনু তোমার পদ কমল যুগল। বেদ পারদর্শী তুমি অহে মহামতি, ব্রহ্মার হৃদয় তুমি খেতব সুমতি। খুব ভালো কইতাছে আর কি। আমরা তাহার অঙ্গ জানিবে অন্তরে, উভয় করি গ রক্ষা সদা ও ভয়েরে। আমার বচন রাখো হে তপুধন, যেহেতু আসিনু আমি তোমার সদন। বিস্তারিয়া বলি সব তোমার গোচরে, শুনি বিবেচনা তুমি করো অন্তরে। আমি বিস্তারিয়া কইতেছি, তারপরে তুমি বিচার করো। এই যে হেরিত কন্যা আমারও সহিত, রূপে গুণে অনুপমা ভুবনে বিদিত। আমার নন্দিনী ইনি কহিনু তোমারে, উত্তাল পাদের ভগ্নী জানিবে অন্তরে। দেবহূতি নাম ধরে এই রূপবতী, দেবহূতি কিন্তু নাম রূপবতী। অন্বেষণ করে সতী মনোমতপতি, আসিয়াছে আশা করে তোমারও সদন। তোমারে কামনা করে হও প্রতিধন। নারদের মুখে শুনি তোমারও মহিমা, তোমাতে অর্পিত চিত এই সে লালনা। তব করে এই কন্যা করি সম্প্রদান, কৃপায় গ্রহণ করো হে মহতিমান। তব করে এই কন্যা করি সম্প্রদান। তোমার দুশীলা কাদশে নহে তোমার নন্দিনী, সুশীলা সুগণবতী হে মহামণি। রূপে গুণে অনুরূপা হইবে তোমার, ইহার যতে গুণ বিদিত সংসার। কায় মনে তব পদ সেবিবে নন্দনী, আমার বচনে ধর হে মহামণি। তোমারে পাইবে প্রতি বাসনা ইহার, সেই হেতু তব পাশে হয় আগুসার। ধর্মপত্নী রূপে বরিও হেতু বুধন, আমার কৃতার্থ করো এই আকিঞ্চন। অর্পণ করিয়া কন্যা তোমার চরণে, তথার্থ হইয়া যায় আপন ভবনে। তোমার চরণে অর্পণ করিয়া আমি বাড়ি যাই। মনোর এতেক বাক্য করিয়া শ্রবণ, ফুল্ল মুখে যুগীবর কহেন তখন। তখন যুগী কইতেছে আর কি, ভালো বলো যা বলিলেও হে নির্পপতি, ইহাতে সন্তুষ্ট যেন হৃদয়তে আমি। মনোমত মম ইহা নাহি সংশয়, যা কহিলে তাই হবে হে মহোদয়। অনুরূপা পত্নী হবে তোমার নন্দিনী, আয় ইহাতে সন্তুষ্ট আমি ওহে নির্পমণি। রূপেতে তোমার কন্যা কমলা সমান, গুণে বিনা পানি যেন হে মতিমান। হেন কন্যা বরিবারে কেবা নাহি চায়, ইহাতে সন্তুষ্ট আমি ওহে আজিরায়। দেবহূতি মম পত্নী হোক এখন,
ইহারে রমণী রূপে করিনু গ্রহণ। এমন সুন্দর রূপ না দেখি সংসারে, সরাসর মুগ্ধ হয়ে হেরিলে ইহারে। যদ্যপি ইহার রূপ করে দর্শন, মোহিত হইয়া গড়ে গন্ধর্ব রাজন। আয় বিমান উপরে যদি বিশ্বাবসুরয়, মর্তে এই রূপ যদি দর্শন হয়, তখনই মোহিত হয়ে সেই মহামতি। ভূতলে পতিত হয় হে নরপতি, তোমার নন্দিনী এই রমণী রতন। ইহার জন্মে ধন্য বসুমতী হন। সুশীলা সুরূপা কন্যা পতিগতমতি, ইহার সম রত্ন নাহি মহিপতি। ইহারে যদ্যপি আমি করি হে গ্রহণ, কমলা রূপতে হবে গৃহে সুশোভন। আমি ইহারে যদ্যপি আমি করি হে গ্রহণ, কমলা রূপতে হবে। এক কথা আছে বলে হে তোমারে, বিবাহ করিব বটে ধর্ম অনুসারে। আয় যতনে করিব আমি ইহারে রক্ষণ, আয় যতনে আমার ত্রুটি না হবে কখন। এরূপ আদর করা পত্নীরে উচিত, সকলে করিব তাহা শাস্ত্রের বিহিত। আমার প্রতিজ্ঞা কিন্তু করহ শ্রবণ, যাবৎ না হবে গর্ভে পুত্র উৎপাদন। আর তাবৎ যতনে আমি পালিব ইহারে, ত্যাজিব কিন্তু হে কন্যা পুত্র জন্মিলে। তাবৎ যতনে আমি পালিব ইহারে, ত্যাজিব কিন্তু হে কন্যা পুত্র জন্মিলে। ইহার গর্ভে তেজ হবে জন্মিবে সন্তান, তখন করিব ত্যাগ হে মতিমান। সন্ন্যাসী হয়ে আমি ভ্রমিব তখন, আয় করিব করুর তবে চিত্ত নেই। তখন ত্যাজিয়া এ অসার সংসার, হরিপদে দিব মনে যিনি সারা। আয় যাহার ইচ্ছায় হয় বিশ্বের সৃজন, আয় যাহার ইচ্ছায় স্থিতি হয় দর্শন। যাহার ইচ্ছা হয় সংসার বিলয়, নিত্য নিরঞ্জন যিনি সদা দয়াময়। সেই হরিপদে চিত্ত নিয়োজিত করি, চিত্তে চিত্তে বিচরিব যথা তথা ঘুরি। দিবানিশি হরিপদ করিয়া স্মরণ, অবহেলায় ভব অপারে করিব গমন। আয় ভবের বন্ধন মম নাহি রবে আর, এই তো মনের কথা কহিলাম সার। কি কইছে? যে দিবানিশি হরিপদ করিয়া স্মরণ, অবহেলে ভবপারে করিব গমন। হরিপদ স্মরণ করিয়া তারপরে আমি ভবপারে গমন করব। ভবের বন্ধন মম নাহি রবে আর, এই তো মনের কথা কহিলাম। মৈত্রী বিদুরে তবে করি সম্বোধন, কহিলেন তারপর করহ শ্রবণ। কর্দমের এই বাক্য শুনিয়া শ্রবণে, ক্ষণেক বিচারি মনু নিজ মনে মনে। আর শতরূপাসনে যুক্তি করিয়া তখন, জিজ্ঞাসিয়া জানি তবে দুহিতার মন। যথাবিধি কন্যাদান করিলাম মনিরে, যৌতুক দিলেন কত অতি সমাদরে। আর মনোপত্নী শতরূপা আনন্দিত মন, জামাতারে বহু ধনে করিলা অর্পণ। বিবাহ করিয়া মনে পুলকিত মনে, রজনী বঞ্চন মুখে নববধূষণে। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি দেন বিদিত ভুলন, আর অর্পিলেন বহুমূল্য নানা আভরণ। এই রূপে কন্যাদান করিয়া বিধানে, মনিরে কহেন মনো বিনীত বচনে। প্রাণের দুহিতায় আমি করিনু প্রদান, আর যতনে করিবে রক্ষা হে মতিমান। কন্যার বিরহ ভাবি শতরূপা সখী, কাঁদিয়া হলেন অতি ব্যাকুলিত মতি। আয় কহেন কেমনে গৃহে করিব গমন, দেবহূতি ছাড়ি নাই রহিবে জীবন। নেহার পুতলি মম কন্যা দেবহূতি, কেমনে পরে গৃহে করিবে বসতি। নয়নের তারা মম আদরের ধন, কেমনে সারিয়া আমি রাখিব জীবন। আমার নয়নের তারা, আমি এই ধন রাখতে কিভাবে যাব, কিভাবে থাকবো? এই রূপে অশ্রুজল বরিশন করি, বিলাপ করেন কত মনুর সুন্দরী। মনোহন কাতর অন্তর, নয়ন যুগলে জলে পরে ও বিরল। কন্যা মুখে হেরে মহোদয়, কন্যারে সম্বোধি পরে কহেন তখন, কেমনে বিরহে তব ধরিব জীবন। কেমনে ভুলিয়া তোমার রহিব আগারে, কবে বা নয়নে পুনঃ হেরিব তোমারে।
এই রূপে রাজা রানী করেন রুদন, কর্দম দুহারে কহে প্রবুদ বচন, মধুর বচনে ঋষি কহে নম নুরে, বৃতা কেন কর সুখ আপন অন্তরে। অসার সংসারে সদা মায়াময়, কেবা পিতা কেবা মাতা কেহ কিছু নয়, স্নেহজাত মায়া ত্যাগ করহ এখন, অসার সংসার মাত্র জানিবে রাজন। ক্রমে ধৈর্য ধরি আয় দেবহূতি প্রণমিয়া মাতার চরণে, পিতৃপদে প্রণমিল ভক্তি যুক্ত মনে। এই মায়ের রাজরানী আশীর্বাদ করিয়া তখন, আয় মলিন বদনে রথে কইলা হুরণ, গমন করিলা পরে নগরী উদ্দেশ্যে, পত্নী শোনে রহে মনি আপন আবাসে। মনুপত্নী করেন গমন, কত জন পদ হয় দর্শন, আর নদ নদী গিরি আর কত বা আশ্রম, দেখিতে দেখিতে হন হরিষে। ক্রমে ক্রমে প্রবেশিলা ব্রহ্মাবর্ত দেশে, আর বহিষ্মতি রাজধানী মনের হরিষে। এই ক্রমে ক্রমে প্রবেশিলা ব্রহ্মবর্ত দেশে, বর্ষিষ্মতি রাজধানী মনের হরিষে। কিবা সে মোহনপুরী অতি অতি বিমোহন, বিশ্বকর্মা নিজ হস্তে করেন গঠন। যজ্ঞ বরাহের গাত্রে বহু রুম ছিল, সেই রুমে স্থানে পতিত হইল। আর সেই হেতু বর্হিষ্মতি অক্ষণ ইহার, অতি মোহনপুরে ব্রহ্মাণ্ড মাদার। অতি পবিত্র স্থানে এই পুরী হয়, স্নায়ম্ববাদী রাজা এই পুরে রয়। পরম সুখেতে রয় যত প্রজাগণ, নিত্য গীত হাস্যর সে সদা নিবগণ। কুশকাশ যত আছে এ রাজ্যে ভিতরে, সবুজ বরণ সব মনপ্রাণ হরে। মণিগণ যত তথা করে নিবসতি, যাগ যজ্ঞের তপে সদা সবে ব্রতী। নগরে প্রবেশ যদি করিলা রাজন, আয় আনন্দে মগন হয় যত প্রজাগণ। বন্দিগণ স্তুতি গান ভক্তি ভরে করে, আনন্দে কোলাহল উঠে অন্তপুরে। আদি রাজা স্নায়ম্ভূম বিদিত ভুবন, যাহার দোষের গান করবে সর্বজন। মহাতেজা সেই মনু পৃথিবীর ভিতরে, রাখিলা কতই কীর্তি সংসার আমাদের। এই রাজপুরে প্রবেশিয়া আদিম রাজন, নানা মদাগ যজ্ঞ করিলা সাধন। হরিভক্ত সেই নির্প ধর্মশীলতি, নিয়ত করেন চিন্তা কোথা বিশ্বপতি। বিষয়ে মগন তার নহে কভুমন, সদা চিত্তে কোথা সেই হরির চরণ। ভিতরে একান্তর যুগ কালে সুখে রাজ্য করে, নানা ধর্ম কর্ম নির্ভর করে আচরণ। শত শ্রী হরি দেবে করেন পূজন, হরিপদ সদা নির্ভ ভাবে নয় অন্তরে। হরিগুণ গান সদা বদন কমলে, আহা কি হরি কৃপা কি বলিতে পারি। একমাত্র হরিপদ ভবার ন বেতরি, হরিপদ যেই জন করে শরণ, হরিধামে অন্তকালে সে করে গমন। কি কইছে? আহা কি হরির কৃপা কি বলিতে পারি, একমাত্র হরি পদ হবার নবের তরি। মহারাজন বৃদ্ধা কালে তপ হেতু করেন গমন, মনুর চরিত কথা যেই জন শুনে, জীবন পবিত্র তার শাস্ত্রে হেন ভনে। এদিকে দেবহূতি সতীর উপবতী, আয় পতির সেবায় মগ্না রহে নীরবরী। জয় জয় শ্রীমদ ভাগবত প্রেমানন্দে করি নমস্কার, তোমা বিনা কিছু নাই জগত মাদার। তোমার স্বরূপ তত্ত্ব অসাধ্য বর্ণন, দেব ঋষি মণি আদি বিধি পঞ্চানন। নিশিদিন হরহ করিয়া ধ্যান, বুঝিতে অক্ষম তব চরিত্র মহান। ত্রিগুণতীত হরি পরম কারণ, নিলিপ্ত হইয়া তবু লিপ্ত অনুক্ষণ। ধ্যানের অতীত তুমি অভীষ্ট সাধক, তোমার স্মরণে নাশে যতেক পাতক। আর সোহং রূপেতে দেবা বসি প্রাণায়ামে, হৃদয় পদ্মে একান্তে ত্যাগী সর্বকামে। আপনা সমপি তোমাময় হয়, ধন্য সে জীব শ্রেষ্ঠ ভাগবতে কয়। হরির নাম অর্থ জীব করহ স্মরণ,
যাহাতে খলুস নাশে হয় সর্বক্ষণ, সর্ব পাপে মুক্ত হয় হরির নাম বলে, জমের দিয়া সে ভাতি যায় সুখে চলে। এই হতে করে হরণ সুখতাবাদী, রীতে রিপু গণে তোরা না সে নিরবধি, নাতে করে না সে কালিমার রাশি, মতে মঙ্গল হয় মঙ্গল নাশি, এহেন হরির নাম করে দেই জন। সর্বভাবে মুক্ত হয় বেদের বচন, হরির নাম কর সার বল হরি হরি, হরিহর ত্রাণ কর্তা গোলক বিহারী, জয় জয় মুকুন্দ মুরারি রাধাপতি, জয় জয় শ্রীনিবাস দেব যদুপতি, জয় জয় কৃষ্ণচন্দ্র দশ অবতার, পুরুষ কখন হও প্রকৃতি আবার, তোমার অপূর্ব লীলা কখনে না যায়, কত রূপে প্রকাশিত বুঝে উঠা দেয়, তুমি মাতা তুমি পিতা তুমি মূলাধার, তুমি বন্ধু তুমি সখা তুমি সর্বাধার, তুমি বিদ্যা তুমি শক্তি তুমি মোহমায়া। এই আমাদের যে প্রভু হরি, তুমি দেব সর্বসার দিয় পদ ছায়া, অদম সুবুধ বহু করিয়া প্রয়াস, অদম সুবুধ বহু করিয়া প্রয়াস, স্থানে স্থানে ভাগবতে করি বৃদ্ধি হ্রাস, সরল ভাষাতে ভাব করিল প্রকাশ, সহজে হইবে যায় জ্ঞানের বিকাশ। এই ভাগবত সমাপীন ভাগবত লৌকিক রচন, ব্রহ্ম দুর্দীরয়ে ক্ষম সাধুজন, পাঠের মাহাত্য কথা হইল সমাপন, বল সবে হরি হরি ভরিয়া বদন।